এখানে সরাসরি ডিসির কানেকশান করা রয়েছে, যার ফলে কোনো ডায়োড আপনারা দেখতে পাবেন না ব্রিজ মুডে। কিন্তু দেখুন এটিতে রয়েছে, এখানে দেখুন ব্রিজ মুডে 4টি ডায়োড লাগানো রয়েছে। এটা কিন্তু এসি আর ডিসি দুটো ব্যবহার করা যাবে। ডিসি হলে সরাসরি ক্যাপাসিটরের এখানে দুই প্রান্তে লাগিয়ে দেবেন, আর এসি হলে সেক্ষেত্রে ট্রান্সফর্মার ইউজ করে এনে 12 ভোল্ট যে এসি পাওয়া যাবে সেটা এখানে কানেকশান করতে হবে। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এই যে বোর্ডগুলি রয়েছে দেখুন একই আইসির বোর্ড। অ্যাকচুয়ালি এই আইসিগুলোর নাম্বার হলো CD 6283। তো এটা আর এটা একই আইসির বোর্ড, দুটো নিয়েছি। তো এর আগে একটা যে ভিডিও করেছিলাম, গত ভিডিওয়ে বেসিক ইলেকট্রনিক্স সম্বন্ধে বলেছিলাম, তো তাতে এই বোর্ড দুটি দেখিয়েছিলাম। তার মধ্যে একটা বন্ধু আমাকে কমেন্ট করল, দর্শক বন্ধু, যে এর একটু আউটপুট ইনপুটটা বলবেন, আর এই নাম্বার মনে থাকে না, যাতে নাম্বার মনে থাকে সেইভাবে যেন বলতে পারি। তো তার কমেন্টের জন্য এই ভিডিওটি করতে হলো। দেখুন এই আইসিগুলো স্টিরিও সাউন্ড দেয়, অর্থাৎ দুটো ইনপুট থাকে সাউন্ড আর দুটো আউটপুট থাকে, লেফট রাইট থাকে। আর দেখুন এর যে পাওয়ার ইনপুট থাকে সেটা তো দেখে যে কেউ বুঝতে পারবে যে এখানে সবথেকে বড় ক্যাপাসিটার যেখানে থাকে, এই যেমন এটা আছে দেখুন, সবথেকে বড় ক্যাপাসিটার কিন্তু এইটি 25 ভোল্ট রয়েছে, অর্থাৎ 12 ভোল্ট। এখানে সবসময় যেমন ক্যাপাসিটার যা ভোল্ট ইনপুট হবে তার থেকে ডাবল বা ডাবলের থেকে একটু বেশি থাকবে। যেমন এটা 25 ভোল্ট আছে, মানে এখানে 12 ভোল্ট লাগানো হয়, 12.5 ভোল্ট হবে না, 12 ভোল্ট ইনপুট হবে। দেখুন এদিকে নেগেটিভ চিহ্ন দেওয়া রয়েছে, আর এদিকে কিছু নেই মানে পজিটিভ। তো এখানে নেগেটিভ হবে, নেগেটিভ মানে ডিসি ভোল্ট যখন আমাদের এখানে আসবে 12 ভোল্ট, এখানে নেগেটিভ বা গ্রাউন্ডটা থাকবে, আর এখানে পজিটিভ ভোল্টের লাইনটি কানেক্ট হবে। এটা সবাই পারবেন, এটাতেও তাই। দেখুন বড় ক্যাপাসিটরের দিকে এখানে পজিটিভ নয় নেগেটিভ থাকবে, কারণ এদিকে দেখুন নেগেটিভ চিহ্ন রয়েছে, আর এদিকে পজিটিভ। এটা সবাই পারবেন। আর এটা সরাসরি গাড়ি থেকে নেওয়া হয়েছিল, যে এই যে টোটো উঠেছে এখন, সেখানে ব্যাটারির ব্যবহার বলে এখানে এসির কোনো কানেকশান করা নেই, ঠিক আছে। এখানে সরাসরি ডিসির কানেকশান করা রয়েছে, যার ফলে কোনো ডায়োড আপনারা দেখতে পাবেন না ব্রিজ মুডে। কিন্তু দেখুন এটিতে রয়েছে, এখানে দেখুন ব্রিজ মুডে 4টি ডায়োড লাগানো রয়েছে। ব্রিজ মুড সম্বন্ধে যদি না জানেন, আমার চ্যানেলে ব্রিজ রেকটিফায়ারের ভিডিও রয়েছে, ওখান থেকে দেখে নেবেন। তো এটা কিন্তু এসি আর ডিসি দুটো ব্যবহার করা যাবে। ডিসি হলে সরাসরি ক্যাপাসিটরের এখানে দুই প্রান্তে লাগিয়ে দেবেন, আর এসি হলে সেক্ষেত্রে ট্রান্সফর্মার ইউজ করে এনে 12 ভোল্ট যে এসি পাওয়া যাবে সেটা এখানে কানেকশান করতে হবে। এটা মোটামুটি আমরা সবাই পারি, এই লাইনে যারা আছি বা যারা নতুন তারাও দেখলে বুঝতে পারবেন যে এখানে দিতে হবে। তো দুটো একই, এখানে শুধু ডায়োড ইউজ করা হয়নি এসির জন্য, ডিসি সরাসরি এখানে ব্যবহার করতে হবে। আর এখানে এই ব্রিজ করা রয়েছে যে কোনো দুটি প্রান্তে, এখানে বা এখানে দিলেই, এখানে বা এখানে বলতে এখানে একটি তার, এখানে একটি তার ট্রান্সফর্মারতে যদি নিয়ে দেন তাহলে কিন্তু কানেকশান এসে যাবে। এটা গেল সাপ্লাই, মূল সাপ্লাই যেটা পাওয়ার আসবে সেটা। এবার আমাদের সমস্যা কোথায় হয়, এসি ডিসি নিয়ে নয়, হয় কি নিয়ে, অডিও ইনপুট আর আউটপুট নিয়ে। আমরা যে এখানে অডিওটি ইনপুট করব, যেটা স্লো সাউন্ড থাকবে, সে আমাদের হেডফোন থেকে হতে পারে বা কোনো ব্লুটুথ কিট থেকে, সেটা কোথায় ইনপুট করবো আর কোথা থেকে আউটপুট হবে সেটা সবসময় নাম্বার ধরে মনে রাখা যায় না। যেমন দেখুন যে বন্ধুটি আমাকে কমেন্ট করেছিল, সেই কারণে করেছিল যে অনেক রকম আইসি, যেমন ধরুন আরও একটা আইসি আপনাদের দেখাচ্ছি, এই যেমন একটি আইসি, এটা দেখুন 4440 আইসি। 4440 বলতে 4440, এটা কিন্তু মোনো, অর্থাৎ এর একটি অডিও ইনপুট হয়, একটি আউটপুট হয়, ঠিক আছে। তো এরকম অনেক রকম হাবিজাবি এখন রয়েছে মার্কেটে, 20-30 আইসি রয়েছে, বিভিন্ন আইসি রয়েছে হোমথিয়েটারের জন্য। তো সেসব আইসি এত মনে রাখা সম্ভব নয়, কিন্তু স্টিরিও মোডে থাকলেও এর যেহেতু দুটো ইনপুট দুটো আউটপুট থাকে, লেফট রাইট থাকে আর কি, এটা কিন্তু খুব সহজে মনে রাখা যায়। সহজে মনে রাখার সিস্টেমটা দেখা যাচ্ছে, দেখুন দুটো বোর্ড নিয়েছে এই কারণে, এটা দেখুন অনেকগুলো ক্যাপাসিটর রয়েছে, আর এগুলো দেখুন ক্যাপাসিটর অনেক নেই। তো তার মানে যে এটা চলবে না এটা চলবে এরকমটা নয়, এটা একটু সাউন্ড ফিল্টার করার জন্য ভালো কোয়ালিটি হিসেবে ব্যবহার হয়েছে,
সেই জন্য এতগুলো ফিল্টার ক্যাপাসিটর দিয়েছে, আর এখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছে। তো দেখুন একটা জিনিস কিন্তু কমন, এভাবে আমি পিন গুনে গুনে আপনাদের না দেখালেও চলবে, তবু আমি একবার পিন গুনে দেখাচ্ছি। দেখুন দেখুন এটা আমি দেখেই বলে দেবো কোথায় কোথায় প্রথমে অডিও আউটপুট হবে সেটা দেখে বলে দেবো। যে ক্যাপাসিটরটি থেকে দেখবেন একটি পয়েন্ট লাগানো রয়েছে আর একটি পয়েন্ট লাগানো নেই, না এইটা দিয়ে দেখায় আপনার দেখাতে সুবিধা হবে, যেহেতু এটাতে অনেক ক্যাপাসিটর রয়েছে। ভালোভাবে বলছি, একটু দেখে নিন। এই প্রান্তের এই ক্যাপাসিটরটা দেখুন, এই ক্যাপাসিটরটা দেখুন আইসি থেকে এখানে এসেছে, কিন্তু এই যে এক প্রান্ত আর এক প্রান্ত কারোর সঙ্গে কানেক্ট নেই, এটা ফাঁকা। তার মানে এটা একটা স্পিকারের আউটপুট বাইরে গেছে, আউটপুট, ঠিক আছে। তাহলে এখান থেকে স্পিকার একটা লাইন নেবেন আর একটা গ্রাউন্ডের যেখান থেকে খুশি নিতে পারেন, সে এখান থেকে নেগেটিভ নিতে পারেন, এখানে এখানে যেখানে খুশি যেখান থেকে একটা গ্রাউন্ড নিতে পারেন, আর একটি পজিটিভ সাইড কিন্তু এই ক্যাপাসিটর থেকে আসবে। সেমভাবে এধারে কোনো একটা ক্যাপাসিটর দেখবেন খালি মাথা পড়ে থাকবে, খালি, সেটা একদিকে লাগানো হবে আর একদিকে একটি লেগ এই গ্রাউন্ডের দিকে অর্থাৎ মাইনাসের দিকে লেগ কিন্তু ফাঁকা থাকবে। আপনি আন্দাজেই খুঁজুন, আমি বলছি না যে এখানে থাকবে বা ওখানে থাকবে, আপনি আন্দাজে খুঁজে নেবেন। আপনাকে কত নম্বর পিন মনে রাখার কোনো প্রয়োজন নেই। এখানে দেখুন একটা ক্যাপাসিটর এই যে রয়েছে C21, দেখুন এর একটা প্রান্ত এখানে লাগানো রয়েছে আর একটা কিন্তু খালি, কোথাও লাগানো নেই, ঠিক আছে। দেখুন এই যে এইটা, তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে কি এটাও একটা লেফট সাইড বা রাইট সাইড ধরে নিন, এটা লেফট সাইড বা রাইট সাইড ধরে নিতে পারেন। তো আমি ধরে নিচ্ছি এটা লেফট আর এটা রাইট সাইড আউটপুট। ইনপুট কোথায় হবে তাহলে? ইনপুট দেখুন এইখানটাই কানেকশানটা, দেখুন এইখানটাই কানেকশানটি, এখান থেকে ডাইরেক্ট জাম্পার দিয়ে এখানে, জাম্পার নয় এখানে ক্যাপাসিটার থাকবে অবশ্যই, যে দেখুন ব্যবহার করা হয়েছে, হয়ে আইসির মধ্যে চলে গেছে। আইসির মধ্যে চলে গিয়ে এটা কিন্তু কাজ করছে। তাহলে এটা কিন্তু ইনপুট, এখান থেকে ইনপুট এটা হবে, এটা রাইট সাইড ধরেছিলাম, তো এখান থেকে সাউন্ডটা আউটপুট হবে, আর এখান থেকে এখানে গেছে ক্যাপাসিটার সাহায্যে, এটা কিন্তু লেফট সাইড ধরলে এখানে আউটপুট হবে, ঠিক আছে। এটা যেহেতু আমি বলেছি এটা মোনো নয়, স্টিরিও মোডে চলে, অর্থাৎ লেফট রাইট দুটো আছে, তো এটা এইভাবে ভাগ করে নেবেন। দেখুন আমি পিন নাম্বার ধরেও বলতে পারি, আইসিটি এভাবে যদি থাকে তাহলে পিন নম্বর এখান থেকে গোনা হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি পিন। এবার পিন নাম্বার যারা মনে রাখতে চাইবেন বা ভাবছেন পিন নাম্বার মনে থাকবে, দেখুন আমি বলছি 1 2 3 4 5, এই 5 নম্বরটি কিন্তু লেফট সাইড যদি ধরে নিই তাহলে লেফট সাইডের ইনপুট হবে সাউন্ড। তো এখান থেকে ক্যাপাসিটার ইউজ করা হয়, সাউন্ড ইউজ করা হয়, এখান থেকে এই যে দেওয়া হয়েছে এখান থেকে ইনপুট যাবে, আর আউটপুট কত নম্বর লেগ থেকে হবে? 1 2, 2 নম্বর লেগ থেকেই আউটপুট হবে, ঠিক আছে। এই যেখান থেকে এসছে এখানে একটা ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, ক্যাপাসিটার ইউজ করে এখান থেকে আউটপুট করা হয়েছে। তাহলে কত নম্বর পিন গেল? আউটপুট পেলাম 2 নম্বর পিনে, 3 4 5, 5 নম্বর পিনে ইনপুট পেলাম একটা, 6 7, 7 নম্বর পিনে আবার একটা ইনপুট, এটা আমি ধরে নিলাম রাইট সাইড। তাহলে কত হলো? 1 2 3 4 5 6 7, 7 নম্বরে ইনপুট, 8 9 10, 10 নম্বর থেকে আউটপুট হচ্ছে একটা, দেখতে পাচ্ছেন। তো এই পিন ধরে মনে রাখার আমার মনে হয় আপনাদের দরকার নেই, আপনারা বোর্ড দেখেই এটা করতে পারবেন। তো আসুন একবার এতে লাইন দিয়ে দেখা যাক কেমন। দেখুন এটাতে ব্রিজ কানেকশান করা রয়েছে, আমি দিতে পারি। তো ব্রিজ কানেকশানের জন্য এই দুটি পয়েন্টই যথেষ্ট, এখানে ট্রান্সফর্মার দিয়ে লাইন দেওয়া যেতে পারে। যারা ভাবছেন যে এটাও কি ডিসিতে চলবে, এটা নয় কারেন্টে চললো, এটা কারেন্টে কিভাবে চলবে, তো সেই ক্ষেত্রে আমরা আলাদাভাবে ট্রান্সফর্মার ইউজ করে নিয়ে সেই ট্রান্সফর্মার, দেখুন একটা ট্রান্সফর্মার নিয়ে নিচ্ছি, এটা 24 ভোল্ট আছে 12 0 12, তো মাঝখানে একটা আছে ধরুন একটা 12 0 আর 12, তো 12 আর একটা 0 নিয়ে 12 ভোল্ট ব্যবহার করব আমরা, 24 ভোল্ট ব্যবহার করবো না, যেহেতু এটা 12 ভোল্টেই চলে, অপারেট হয়। তো এখান থেকে আমরা এমনি ডায়োড লাগিয়ে ব্রিজ করে দেখাচ্ছি যে এইভাবে যদি আসতে তাহলে কানেকশান ডাইরেক্ট করতে পারবেন, তো যাদের এইভাবে নেই তারা এইভাবে কীভাবে চালাবেন সেটা দেখানোর জন্য আমি আলাদা করে ব্রিজ রেকটিফায়ার তৈরি করে নিচ্ছি। আমার ব্রিজ রেকটিফায়ার ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই তো পারবেন। বন্ধুরা যেভাবে বলেছিলাম, তো আমি ট্রান্সফর্মার ইউজ করে একটা 12 ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে 12 ভোল্ট ডিসি নিয়ে নিয়েছি,
ঠিক আছে, আপনারা 12 ভোল্ট নিলেই হবে। আর যারা রেকটিফায়ার ইউজ করতে চান, রেকটিফায়ার ভিডিওটি দরকার দেখে নেবেন। তো আমি কি বলেছিলাম, এখানে মূল সাপ্লাইটি আসবে ক্যাপাসিটরের গায়ে। ঠিক আছে, এদিকটা নেগেটিভ আছে, মানে এটা নেগেটিভ আর এটা পজিটিভ। তো আমি 12 ভোল্ট অ্যাডাপ্টারের লাইনটি এখানে লাগিয়ে নিচ্ছি। সময় বাঁচানোর জন্য আমি ওটা করে আপনাদের আর দেখালাম না, সময়টা তো বাঁচাতে হবে। ভিডিও বড় হলে আবার সমস্যা, অনেকেই দেখতে চায় না বা বোরিং ফিল করে, এটাই হলো ব্যাপার। তো আমি পজিটিভ 12 ভোল্ট এটা আর এটা নেগেটিভ দিয়ে নিলাম। ঠিক আছে, এবার যেভাবে আপনাদের বলেছিলাম, দেখুন আপনাদের বলেছিলাম কি ক্যাপাসিটরের একটি দিক, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন এই যে একটা ক্যাপাসিটার, এই যে দ্বিতীয় নম্বর পিন, এখান থেকে গুনুন 1 2, যারা নাম্বার মনেও রাখতে পারবেন না, লক্ষ্য করবেন কোন ক্যাপাসিটারটি একটি মাথা কানেকশান রয়েছে আর একটি কানেকশান নেই। দেখুন এই ক্যাপাসিটারটি একটি কিন্তু কানেকশান এখানে নেই, কারোর সাথে যুক্ত নেই, কিন্তু একটি দিক পজিটিভ দিকটা এখানে যুক্ত আছে আর নেগেটিভ দিকটা কিছু নেই। তো স্পিকারের একটা দুটো মাথা, এই দেখুন স্পিকার নিয়ে নিয়েছি। ঠিক আছে, তো স্পিকারের দুটি তার দেখুন যে কোনো একটা গ্রাউন্ডে দিতে পারি, সে এখানেও দিতে পারি বা যে কোনো, এগুলো তো সব গ্রাউন্ড। তো আমি এখানটা দিয়ে নিচ্ছি, এখানে দেওয়ার জায়গায় না দিয়ে এখানে দিয়ে নিই। একই ব্যাপার, দেখুন এটা এখান থেকে এটা কিনারা ধরে পুরোটাই কিন্তু গ্রাউন্ড। তো যে কোনো এক জায়গায় আপনি দিতে পারেন, গ্রাউন্ড দেওয়ার জন্য কোনো নির্দিষ্ট জায়গা লাগবে না, এখানে ভালো রাং রয়েছে সেই জন্য আমি এখানে লাগিয়ে নিচ্ছি। যে কোনো এক জায়গায় লাগিয়ে নেবেন, এটা কোনো ব্যাপার না যে এখানে লাগাতে হবে বা ওখানে, গ্রাউন্ডই হয়। এবার দেখুন আমি বলেছিলাম এটা লেফট সাইড ধরে নিই, বাম দিকে যেহেতু আছে এটা রাইট সাইড। তো আমি এখানে দিয়ে নিলাম, এখানে ঠেকিয়ে ধরে রাখবো, আমি লাগিয়ে দিচ্ছি না, কারণ একসঙ্গে দু জায়গায় দেখাবো, বারবার রাং না লাগানোর জন্য আমি লাগাচ্ছি না, এখানে জাস্ট একটু ঠেকিয়ে রাখবো, এই যে ধরে রাখলাম। এবার একটু অন করবো, স্পিকারে দেখবেন লাইন আসবে, স্পিকারে লাইন এসছে কিন্তু বুঝতে পারছেন না হয়তো। এবার দেখুন আমি কি করব, একটা টুইজার নিয়ে নিই হাত না দিয়ে। দেখুন বলেছিলাম এখানে কানেকশন থাকবে। ঠিক আছে, এভাবে টুইজার ঠেকালে ওই দেখুন আওয়াজ হচ্ছে। ঠিক আছে, এবার দেখুন এখানে যদি আপনারা না বুঝতে পারেন, এখান থেকে একদাতে ঠেকে ঠেকে আসবেন, 1 2 3 4 5। এই দেখুন যেখানে সব থেকে বেশি জোরে আওয়াজ হবে জানবেন সেখানে। আচ্ছা এখানে একটু লুজ কানেকশন হচ্ছে, আচ্ছা আমি এটা রাং দিয়েই লাগিয়ে নিই, সেটাই ভালো হবে। তার জন্য আমি লাইনটি অফ করে নিচ্ছি, নিয়ে এখানে রাং দিয়ে লাগাবো। এটা পুরনো বোর্ড বুঝতেই পারছেন লুজ কানেকশন করছে, তো যাতে লুজ না হয় আমি লাগিয়ে নিয়েই আপনাদের দেখাচ্ছি। তো মোটামুটিভাবে লাগিয়ে নিলাম, খুব ভালো লাগালাম না। ঠিক আছে, যাতে আপনাদের বোঝাতে পারি সহজে। এবার দেখুন পাওয়ারটি অন করে নিচ্ছি। দেখুন এই পিনটাতে কিন্তু আওয়াজ হবে, যে সব থেকে জোরে আওয়াজ হবে, অন্য পিনগুলো আওয়াজ হতেই পারে কিন্তু দেখুন এগুলো খুব একটা জোরে আওয়াজ হবে না। সবগুলো ঠেকাবো, এটা নয়, এইটাতে খুব জোরে সাউন্ড হবে। এই যে ওখান থেকে জাম্পার করে এখানে লাগানো থাকে। ঠিক আছে, কানেকশান এই যে দেখুন কত জোরে আওয়াজ হচ্ছে। ঠিক আছে, কিন্তু রাইট সাইডে এটা যদি দিই তাহলে কিন্তু ওখানে সাউন্ড যাবে হয়তো, কারণ এখানে এই দুটো একসঙ্গে শর্ট করে মনো করা রয়েছে, বুঝতে পারছেন তো, সেই জন্য এখান থেকে এটা কানেকশান চলে যাচ্ছে। যদি মনো না থাকে, মানে দুটো একসঙ্গে শর্ট করা রয়েছে, যেহেতু লেফট রাইট একসঙ্গে এনে এখানে লাগানো রয়েছে তাই যাচ্ছে। যাদের কাটা কাটা পয়েন্ট থাকবে তাদের কিন্তু যাবে না, এটা একসঙ্গে শর্ট করা রয়েছে। আচ্ছা একইভাবে যদি এইটাকে ছাড়িয়ে নিই, সামান্য রাং দেওয়া টান দিতে ছাড়িয়ে গেছে। দেখুন এখানে আরেকটা কয়েল এরকম একইভাবে ফ্রি থাকবে বলেছিলাম, এই যে এটা রাইট সাইড, দেখুন এর এখান থেকে এটা ফ্রি আর এখান থেকে এটা কানেকশন রয়েছে, এই 12 11 10, এই 10 নম্বর পিনের সঙ্গে এখানে, তাহলে এটাও কিন্তু আউটপুট। মনে রাখার দরকার নেই, ক্যাপাসিটার ফাঁকা যেখানে থাকবে জানবেন সেটাই আউটপুট। এই যে এখানে একটু ধরে নিলাম, নিয়ে দেখুন এখানে টাচ করব, এই যে সাউন্ড চলে যাবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে এসে এখানে জাম্প দেওয়া রয়েছে, এই দুটো একসঙ্গে শর্ট করা রয়েছে, লেফট রাইট একসঙ্গে দিলেই এখানে দুদিকে কাজ করবে একসাথে। ঠিক আছে, এইভাবে আপনারা আউটপুট ইনপুটটা খুঁজে নেবেন এই আইসির ক্ষেত্রে। এই আইসি বলতে আমি 6283 আইসির কথা বলছি। ঠিক আছে, আর এখানে ব্রিজ করে পারেন ডিসি কানেকশান দিতে বা সরাসরি ডিসি কানেকশান দিতে পারেন। 12 ভোল্ট
অনেকে দেখবেন এইখানটা কি করে 5 ভোল্ট দিয়ে দেয়, দেখুন 5 ভোল্টের সাউন্ড ক্লিয়ার হবে না। অনেকে কি করে এই ক্যাপাসিটারটি 25 ভোল্টের জায়গায় কত ভোল্ট ব্যবহার করে 12 ভোল্ট বা 10 ভোল্ট করে এখানে 5 ভোল্ট দিয়ে দেয়, বলে ওতে সাউন্ড হয়, কিন্তু ওতে সাউন্ড ক্লিয়ার হয় না। দেখুন আইসিটি 6283 6283 নম্বরের আইসি, এটা একই, আর ওপরে এটা হিটসিং যাতে আইসিটি না গরম হয়। এবার আপনাদের একটা টিপস শিখিয়ে দিচ্ছি, এই আইসি ঠিক আছে না খারাপ হয়ে গেছে সেটা কি করে বুঝবেন? দেখুন লাইন দিলেই আইসিটি কিন্তু ওভার হিট হবে, অতিরিক্ত হিট হবে, তাহলে বুঝবেন খারাপ আছে। আর একটাভাবে বুঝতে পারেন যে হিট বেশি হচ্ছে না কিন্তু সাউন্ডও দিচ্ছে না। দেখুন এটা বোঝার সিস্টেমটা কি হলো, এটা এখানে 12 ভোল্ট সাপ্লাই দিলেন, আর এই যে আউটপুট দেখতে পাচ্ছেন একটা গ্রাউন্ডে ধরবেন, মানে প্রোবের কথা বলছি, মাল্টিমিটারের যে প্রোব রয়েছে একটা গ্রাউন্ডে দেবেন কালোটা, আর একটা এখানে দেবেন, দিয়ে ডিসি 20 ভোল্টে সেট করবেন। এই যে আউটপুট না, আউটপুট এখানে যদি 12 ভোল্ট দেন তার অর্ধেক অর্থাৎ 6 ভোল্ট এখানে শো করবে। 6 ভোল্ট যদি নাও করে 5 পয়েন্ট সামথিং কিছু দেখাবে। মোটামুটি এর এখানে যা ভোল্ট আসবে 12 ভোল্ট দিলে এখানে 6 ভোল্ট শো করবে, তো বেশিরভাগই 6 ভোল্টই শো করে, তো দেখা গেল 5 পয়েন্ট সামথিং দেখালো, সেটাও ঠিক আছে। ঠিক একইভাবে এখানেও আউটপুট কিন্তু আপনাদের মিটারে এখানে গ্রাউন্ড ধরবেন, গ্রাউন্ডে যে কোনো এক জায়গায়, আর পজিটিভ প্রোবটা যদি ওখানে দেন 20 ভোল্টে রেখে, ডিসি 20 ভোল্ট রেখে মিটারের, তাহলেও কিন্তু ওখানে 6 ভোল্ট শো করবে। এই যে মাল্টিমিটারে যদি প্রোবটা এরকম ঘুরিয়ে 20 ভোল্টে রাখেন, রেখে কালোটি যে কোনো এক জায়গায় গ্রাউন্ড করলেন এখানে বা এখানে গ্রাউন্ডে রেখে, আর যদি এখানে সে সাউন্ড আপনি দেন আর না দেন, যদি এরকম জায়গায় ধরেন আউটপুটে 6 ভোল্ট শো করবে অর্ধেক, এখানেও তাই অর্ধেক শো করবে, তাহলে জানবেন আইসিটি ভালো আছে। অনেক সময় আইসি হিট করে না কিন্তু আইসি খারাপ হয়ে যায়, তো সেটা চেক করার জন্য আমি বলে দিলাম টিপসটি। আর কানেকশানটি এইভাবে আপনারা করে নেবেন। এই পিন গুনে মনে রাখার দরকার নেই, শুধু একটা মাথায় রাখবেন যে এরকম জায়গায় থাকে, এখানে যদি আপনি না বুঝতে পারেন এখানে এরকম টাচ করে দেখে নেবেন, আউটপুটে লাইন দিয়ে দেখে নেবেন। এই দেখুন দুটো এক জায়গায় শর্ট করা ছিল, যাতে একটা কানেকশান লেফট অথবা রাইট বা লেফট রাইট একসাথে এখানে দিলে যেন দুটোতেই পরপর কানেকশান চলে যায় সাউন্ডটি, সেইভাবে করা রয়েছে, তাই এক জায়গায় ঠেকালে এক জায়গায় আওয়াজ হচ্ছে, এছাড়া কিছু নয়। আর এতে 12 ভোল্টই ইউজ করবেন, কম ভোল্ট ইউজ করলে সাউন্ড পরিষ্কার হয় না, আর বেশি ভোল্ট দিলে জানেন এটা নষ্ট হয়ে যাবে। এছাড়াও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে 4440 বোর্ড যেটা আছে আর কি, মানে 3440 আইসি যে বোর্ডগুলো হয় একটু ক্রিটিক্যাল হয়, কিন্তু আপনারা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ওটাও কানেকশান করা বোর্ড, পুরো ওয়ারিং করা, আমি সুন্দরভাবে দেখিয়েছি যাতে সবাই বুঝতে পারে। আপনারা পারলে ওটা দেখে নেবেন যদি প্রয়োজন হয়। তো আজকের ভিডিওটি এইটুকুই করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।